আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দিয়ে আমিও ভালো আছি। আল্লাহর রহমতে মেয়ের জন্য টিফিন বানাবো। সমস্ত মশলা এখানে নিয়ে নিয়েছি, যা যা লাগবে। একটু চিকেন ফ্রাই করে দিব আমি। এখানে সয়া সস, আদা রসুন, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব হাফ টেবিল চামচের পরিমাণ মতন নিয়ে নিয়েছি। আমি চিকেনটা আগের থেকে পানি ঝরিয়ে রেখেছিলাম। আমি এখন চিকেনটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে সুন্দর করে একটু মাখিয়ে নিতে হবে, যাতে একটু চিকেনের গায়ে সব কিছু ঢোকে। অবশ্যই খেয়াল রাখবেন যাতে চিকেনের গায়ে একটু পানি না থাকে। আমি এখন এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, 1 চা চামচের পরিমাণ। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি এখানে চিকেনটা এখন ভেজে নিব সুন্দর করে। এখন আমি চিকেনটা আগের থেকে তেলটা দিয়ে রাখছিলাম, তেলের ভিতরে আমি এখন চিকেনগুলো দিয়ে দিব। আসলে এত খারাপ লাগতেছে, মেয়ে চিকেন বানাচ্ছে, ফ্রাই করতেছে আজকে টিফিন। দেখেন বাংলাদেশে কি মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেল। আসলে যেই মাদের কোল খালি হয়েছে সেই মারাই জানে কতটা কষ্ট লাগতেছে। আমার মেয়ের চিকেনটা যখন আমি ভাজতেছি, টিফিন রেডি করতেছি, আমার এত কষ্ট লাগতেছে, কারণ আমিও একজন সন্তানহারা মা। পরে এক ভিডিওতে শেয়ার করব আপনাদের সঙ্গে আমার দুঃখের কথাগুলা। আসলে আমার খুব খারাপ লাগতেছে সেই সব মায়েদের জন্য। আমার মতন করে তারাও সন্তানের টিফিন এরকম রেডি করে দিত, সকালবেলা ঘুম থেকে উঠে সব কিছু করে দিত সন্তানের জন্য। আসলে সবার জন্য দোয়া করবেন। আসলে কিছুই করার নেই। এত খারাপ লাগতেছে, মানে বলার বাইরে। কালকের থেকে কেমন যেন হয়ে গেছে শকে আমি। আর যেই মাদের বুক খালি হয়েছে তাদের তো আসলে কিছুই বলার নেই, বলার কোনো ভাষাই আমাদের নেই।